অপোজিটের ব্যাটারি ফুলে বালিশ হয়ে গেছে। এটা মডেল হচ্ছে বিএলপি 817 ব্যাটারি মডেল। ফোনের মডেল হচ্ছে অপ্পো A15। আমরা এটা পাওয়ার সেলের একটা ব্যাটারি ইনস্টল করতেছি। এটা চার্জ ব্যাকআপ অরিজিনাল মতন থাকবে আশা রাখা যাচ্ছে। তারপর চালানোর পর ভালো বোঝা যাবে। নতুন ব্যাটারি অ্যাডজাস্ট হতে প্রথমে আপনার 24 ঘন্টা 48 ঘন্টার মতো টাইম লাগে। অনেকে আজকে নিয়ে বলে ভাই কালকে আমি ব্যাকআপ পাচ্ছি না। এটা আসলে অনেকে বুঝে উঠতে পারে না। মিনিমাম 2-3 দিন এটা আপনার ব্যবহার করতে হবে। তারপর ফোনের সাথে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে গেলে তখন আপনি চার্জ ব্যাকআপ অ্যাকুরেট পাবেন। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আমরা এই ব্যাটারিটা সুন্দর করে এটা রিপ্লেস করলাম।